সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের এই পর্বটিতে আমরা বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের 17 নম্বর পালার পরবর্তী যে পরিচ্ছেদটা বাকি আছে সেগুলো আমরা পড়ব। তো একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে পিডিএফ দেওয়ার কথা। তো সম্পূর্ণ পিডিএফটা তৈরি করা আমার পক্ষে একটু প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তো আজকের পর্বে আমি যা পড়েছি অর্থাৎ 17 নম্বর পালাটিরই একটি সম্পূর্ণ পিডিএফ আমি করে দিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর এবার থেকে আমি চেষ্টা করব যে কটা পাঠ করব, আমি যে কটা পাঠ্য পড়ব তার এইভাবেই পিডিএফ তৈরি করে করে দেওয়ার। তবে হ্যাঁ, সম্পূর্ণ পিডিএফ হয়তো একটি ভিডিওর ডেসক্রিপশানে থাকবে না, প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশানে একটু আপনাদের চেক করে নিতে হবে। তো সময় নষ্ট না করে আজকে আমি পাঠ করা শুরু করছি। আর হ্যাঁ, এতদিন ধরে এই চ্যানেলে বাংলা নেটসেটের অন্তর্ভুক্ত যে সমস্ত বিষয়গুলি পাঠ করা হয়েছে তার একটি প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্কগুলি ডেসক্রিপশানে দেওয়া থাকবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো শুরু করছি আজকের পর্ব। 17-10। চৌদিকে জয় জয় দিল হুলাহুলি, বিবাহের শুভক্ষণ হইল গোধূলি। পঞ্চস্বরে বাদ্য বাজে শুনি সুললিত, নর্তকী নাচে গাইনে গায়ে গীত। ধন্য ধন্য লক্ষিন্দর বাখানে দেবগণ, তোমার বিয়া চাহিতে দেবতার আগমন। সকল রথে দেবগণ উজানিতে যায়, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়। রথে চড়ি দেবগণ উজানি করে ধারি, এই কালে বল গাইন সম্বেদ লাচারি। 17-11। নানা বাদ্য মনোহর বিয়া করে লক্ষিন্দর, দেখিতে আসিল দেবগণ। আপন বাহনে চড়ি রহিল বিমান ভারী, আনন্দে মগন সর্বজন। হংসপৃষ্ঠে ভর করি চতুর্মুখে বেদ পড়ি, আপনে আসিল প্রজাপতি। শঙ্খচক্র গদা হাতে গোবিন্দ গরুর রথে, দুই পাশে লক্ষ্মী সরস্বতী। বলদে শঙ্কর চলে নয়নে অনল ভালে, গলায় বিকট সাপের মালা। বাকছাল পরিধানে এসেছে ডম্বুর করে, কপালে বিমল শশীকলা। ময়ূরে কার্তিক চলে মহিষে সমন চলে, মনুষ্য বাহনে ধনের ঈশ্বর। হরিণে পবন ধায় ছাগলে অনল যায়, সপ্ত ঘোড়ার রথে দিবাকর। মুশিক বাহনে গতি সবার আগে গণপতি, সিন্দুরে মণ্ডিত স্থূল কায়া। নাগপাশ দুই করে হরিষে বরুণ লড়ে, সিংহের পিঠে দেবী মহামায়া। মকর বাহনে গতি চলিলেন ভাগীরথী, কোটি কোটি দেবতার সংহতি। পারিজাত পুষ্পের মালা ভূষিত করিয়া গলা, ঐরাবতে চলে সুরপতি। আজ্ঞা দিল দেবরাজে গগনে দুন্দুবি বাজে, দেবে করে পুষ্পবাড়ি শন। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, যাহারে সদয় নারায়ণ। 17-12। লক্ষিন্দর বেহুলার বিয়া দেখে দেবগণ, চিন্তায় বিকল হেতা মনসার মন। 7-5 পদ্মাবতী ভাবে মনে মন, নেতা নেতা বলি ডাক দিল ততক্ষণ। ছাটে রথ সাজাও নেতা ওজানিতে যায়, বিবাহ করে আজও সুন্দর লখায়। বেহুলা লখাইর বিয়া গোধূলির সময়, চৌদিকে হুলাহুলি শুনি জয় জয়। নেতার বলে পদ্মাবতী কৌতুক হইল বড়ি, সংবাদ পড়িল ভাই বলরে লাচারি। 17-13। শুনো গো রজকের ঝি, তুমি বানা জানো কি, বেহুলা মোর স্বরূপে হয় দাসী। শিশুকাল হইতে পূজে আজও তার বিয়ার কাজে, না গেলে মনে দুঃখ বাসি। নেতা বলে বিষহরি কপট চাতুরি করি, তোমার কপট দুষ্ট মায়া। চান্দর পুত্রের বিয়া তোমার সাহস হিয়া, তে কারণে উজানিতে মন। তুমি উজা নিতে গেলে না জানি কি প্রমাদ ফলে, হেন কার্যে যাবে কোনজন। নেতার বাক্যের ভয় হাসিয়া মনসা কয়, না বুঝিয়া হেন বাণী বলো।
আমি উজা নিতে যাব, দেব মিলে বিয়া চাব, ইহাতে কি আছে গণ্ডগোল। শুনিয়া পদ্মার কথা কৌতুকে হাসেন নেতা, কত ছল কর বিষ হরি, পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, রথ সাজাও রজকুমারী। 17-14 পদ্মাবতী সুবদনী চলিল শিবনন্দিনী, সর্ব অঙ্গে নাগ আবরণ, রক্তবস্ত্র পরিধান, রক্তপুষ্প বিভূষণ, রক্তজবায় শোভিছে চরণ। যাইতে আকাশ পথ বলেন সাজাও রথ, বিলম্বনা সহে মোর প্রাণে, রথ সাজাইয়া আনে নাগে রথ খান টানে, তাহে পদ্মা উঠে নেতার সনে। বায়ুতে করিয়া ভর রথ চলে শূন্য পর, আসিয়া মিলিল দেব মেলে, আসিল মনসা মায়, দেবকণে শঙ্কা পায়, কি ঘটায় বিবাহের কালে। চণ্ডী বলে হরি হরি, বেহুলা না করিও রাড়ি, শুনো পদ্মা আমার বচন, না করিও গণ্ডগোল, শুনহ আমার বোল, দেবগণ আছে যতক্ষণ। আর কি কহিব আমি, পাষাণ অধিক তুমি, ইহা আমি জানি চিরকাল। বিজয়গুপ্ত বলে বাণী, শুনো মাতা হর রানী, পদ্মা ভালোবাসে যে জঞ্জাল। 17-15 বেলা অবশেষ হইল গোধূলি সময়, নারীগণে হুলাহুলি দিল জয় জয়, বিবাহের বেশ করে যত নারীগণ, বেহুলারে দেখি সবে আনন্দিত মন, আচরিয়া বান্ধিল যত চারু কেশ, বেশভূষা দিয়া তার করিল সুবেশ, অঙ্গেতে পরায় বেহুলার নানা আভরণ, কটিতে পরাইল বেহুলার বিচিত্র বসন, এতেক বেহুলার রূপ আরো অভিরণ, রূপেতে আলো করিল শতেক যোজন, আঙ্গুলে অঙ্গুরি পরে, গলায় মুক্তার মালা, নাসায় বেসর দোলে, হাতে স্বর্ণবালা, করবি বান্ধিয়া বেহুলার মাথে দিল ফুল, মধু খাবে বলিয়া সে অলিকুল, পৃষ্ঠেতে দুলিছে বেণী ভুজঙ্গিনী প্রায়, হাস্য বদনে যেন চপলা খেলায়, মুকুটের উপরে দিল চারি গোটা মণি, আহামরি কি শোভা যেন দিনমণি, কহিতে না পারে সবে বেহুলার বেশ, আগরেতে সুবাসিত করিয়াছে কেশ, চক্ষুর ভ্রু যেন আলতার রেখা, পরম সুন্দর শোভে কাজরের লেখা, বন্ধুলি জিনিয়া তার অধর মধুর, তাহা চাপি প্রবালের দর্প করে চূর, নেতের বসন দিল কুচাইয়া স্থান, স্বর্গবিদ্যা ধরি যেন হয় অনুমান, লক্ষিন্দরের বিবাহ সর্বলোক সুখী, অন্তঃস্ফট ঘুচাইয়া করে মুখামুখি, বেউলার মুখ দেখি লখাই কুতূহল, প্রভাত সময়ে যেন ফুটিল কমল, উচ্চস্বরে নানাবাদ্য বাজে ঘনে ঘন, শুভক্ষণে দোহাকার হইল দর্শন, লখাই বেহুলার বিয়া সবে বলে ভালো, মঙ্গল লাচারি গীত এই বলো এই কাল। 17-16 হইল গোধূলি বেলা, সুসজ্জিত বেহুলা, নানা বাদ্য বাজে সুললিত, হইলেক দর্শন, আনন্দিত নারীগণ, হুলাহুলি দিল চারিভীত, বেহুলার দেখি ছাদ, আকাশে উঠিল চাঁদ, পশ্চিমে নামিল দিনমণি, আনন্দ হৃদয় সাহে, এক দৃষ্টি করি চাহে, দোহাকার ফুলের নিছানি, দেখিতে সুন্দর রূপ লক্ষিন্দর অপরূপ, রূপে গুণে বেহুলা নহে হীন, বেহুলা সকল জানে, 7 বার সাবধানে লক্ষ্মীরে করে প্রদক্ষিণ, বড়মাল্য গলে দিল, আনন্দে মগন হইল, লক্ষিন্দর মনে পায় সুখ, বেহুলা হই নম্রমুখী, আধো আধো মেলে আঁখি, ঘন চাহে লক্ষিন্দরের মুখ, আসিতে শিখালো মায়, প্রণাম করিও জামাইর পায়, শতেকবার ভকতি বিধানে, হাতে দর্পণ করি, লাল সুতা হাতে করি, নয়নে কাজল দিল ঠানে, স্বর্ণদ্বীপ তুলিয়া ধরে, বারে বারে প্রণাম করে, আখি মেলে চাহে এক দৃষ্টে, স্বর্ণদ্বীপ তুলিয়া ধরে, বারে বারে প্রণাম করে, হস্তলেপ দিল বুক পৃষ্ঠে, সুন্দর লখাইর বিয়া, 2টি আঙ্গুল করে থুইয়া, গুয়া চাউনে নিছনি খেলায়, দেখিয়া এসব হৃদ, বেহুলা লখাই হরষিত, নানা সর্পে গারুড়ি খেলায়, স্বামী বটে লক্ষিন্দর, যেমন কন্যা তেমন বর, প্রশংসা করে দেবগণ, দেখিয়া দুহার ঠান, লজ্জা পায় রতিকাম, ধন্য ধন্য চাঁদের নন্দন,
সর্বলোকে বলে জয়ে, আনন্দিত চান্দ চায়ে, কুতূহলে চাহে দেবগণ। পদ্মাবতী দর্শনে, সানন্দে বিজয় ভনে, যাহারে সদয় নারায়ণ। 17 কৌতুক চাউনি করে বাল লক্ষিন্দর, পঞ্চস্বরে নানা বাদ্য বাজে মনোহর। বিপদ নিকট হইলে বিধি পাছে লাগে, আচম্বিতে লক্ষিন্দরের মাথার ছত্র ভাঙে। হাস পরিহাস সবে ছিল আনন্দিত, হেনকালে মাথার ছত্র পড়িল ভূমিত। ভাঙিল কনক ছত্র, শূন্য হইল শির, হাহাকার করি কান্দে চক্ষে বহে নীর। কানাকানি করে যত বণিক ও সমাজ, বিয়াকালে ছত্রভঙ্গ ভালো নহে কাজ। ঘরে থাকি সুমিত্রা, যে ছাড়িল নিঃশ্বাস, শুভ কাজে ছত্রভঙ্গ এ কি সর্বনাশ। বিষাদ ভাবিয়া বলে যত দেবগণ, বিয়াকালে ছত্রভঙ্গ অশুভ লক্ষণ। হাসিয়া বলিল তবে মহামায়া আয়, এসব বৃত্তান্ত পুছো মনসার ঠাই। দেবীর কথায় সবে হাসিল বিস্তর, একক মনসা থাকে সবে গেল ঘর। ভাঙিয়া পড়িল ছত্র, শূন্য হইল শির, ভাবিয়া মনসা দেবী যুক্তি করিল স্থির। আড়াই রাজ নামে সর্প জানে সর্বজনা, শতগজ ঘর যেন সেই নাগের ফনা। কপটে করিল কার্য কেহ নাহি জানে, ডাক দিয়া পদ্মাবতী সেই নাগে আনে। ফনা ছাড়ি সেই নাগ আসে পাতাপাতি, কহিতে লাগিল তবে দেবী পদ্মাবতী। ধরো নাগ তুমি খাও গুয়া পান, কপটে হরিয়া আনো লখাইর প্রাণ। মনসার এত যদি পাইল আরতি, পদ্মার আদেশে গিয়া ধরে নাগ ছাতি। কাহার শকতি বুঝে দেবতার মায়া, নাগ ছত্রে মনসা লখাইরে দিল ছায়া। বিধাতার নির্বন্ধ কবু নাহি লড়ে, মাথার উপর নাগছত্র লখায় দৃষ্টি পড়ে। দর্পণে দেখিয়া নাগ যায় বড় ভীত, কম্পিত শরীরে ডাক ছাড়ে বিপরীত। মহাবিষ সর্ববিষ লখাই দেখিয়া নিকটে, মোহ গেল লক্ষিন্দর প্রাণ নাহি ঘটে। সর্পের সম্ভ্রমে বড় শোনকার পো, সর্প করি লখাই তখন হইল মো। কপাটি লাগিল দন্তে লড়বড় করে গলা, অচেতন হইয়া পড়ে লক্ষিন্দর বালা। ভূমিতে পড়িল লখাই মুখে উঠে ফেনা, হাহাকার করিয়া এবে উঠিল সর্বজনা। লখাই বেরিয়া কান্দে যত সব আই, বিজয়গুপ্তেরে রাখো পদ্মাবতী মাই। লক্ষিন্দর মোহ গেল দুঃখ লাগে বড়ি, চান্দর বিলাপে বলো করুণা লাচারি। 17-18 শাহে সদাগর কান্দে লোটাইয়া ধরণী, সোমাই পণ্ডিত কান্দে মুখে নাহি বাণী। সুমিত্রা অবধি কান্দে তার অন্ত নাই, লখাইয়েরে বেরিয়া কান্দে বেহুলার 6 ভাই। শাহের 6 পুত্র কান্দে তার মুখ চাইয়া, থাকুক অন্যের কাজ পদ্মার পরে হিয়া। লখাইর মরণে সর্বলোকে করে শোক, মাথায় হাত দিয়া কান্দে উজানির লোক। নাকেতে নিঃশ্বাস নাহি ভূমে পড়ে আছে, পুত্র বলি চান্দ ধেয়ে গেল কাছে। চান্দ বলে কোথায় গেল প্রাণের লখাই, বিজয়গুপ্তেরে রাখো বিষহরি আয়। 17-19 কেহ বলে আছে লখাই, কেহ বলে নাই, অকরুণ কান্দে চান্দ আয়রে লখাই। নিষেধ করিল মোরে সনকা সুন্দরী, সাজাইয়া আনি লখাই কারে দিলাম ডালি। নাহি জানি কর্মফল কিবা করে কালে, বিদেশে আনিয়া তোমা হারাইলাম অকালে। 6 পুত্র মরি মোর গেল পরলোক, তোমারে দেখিয়া তার পাশরিলাম শোক। 6 পুত্রের শোকে মোর স্থির নহে হিয়া, এখনই মরিব আমি তোমা না দেখিয়া। নিদারুণ বিধাতা মনে নাহি ক্ষমা, বৃদ্ধকালে পুত্র শোক পায় কোন জনা। সাজাইয়া আনিনু লখাই বিয়ার কারণ, তাহাতে হইল কেন তোমার মরণ। কি বলিব আমি সোনাইর বিদ্যমান, তোমা না দেখিয়া সোনা ত্যাজিবে পরাণ। হাতে কমণ্ডলু হইয়া যাব নানা রাজ্যে, চম্পক নগরে মুই যাব কোন কার্যে। না জানি কোন পাপ করিয়াছে কানি, কিংবা বেহুলা বধূ হইবে ডাকিনী। ধুলায় ধূসর লখাই পড়িয়াছে ভুই, মাগিয়া খাইব দেশে নাহি যাব মুই। দেশেতে যাইতে মোর আর কিবা সুখ, আর না দেখিব লখাইর চাঁদ মুখ।
বিদেশে হারাইলাম প্রাণের লখাই, সেই কালে বলেছিল দৈবজ্ঞ গোসাই, নিশ্চয় বলিয়াছিল দৈবজ্ঞ গোসাই, বিয়ার রাত্রে কাল সাপে দংশিবে লখাই, কেহ বলে মরিয়াছে কেহ বলে আছে, বেহুলার কপালের সিঁদুর গঙ্গা জলে ভাসে, বাহিয়া মুখের ফেনা পড়ে লখাইয়ের গায়ে, কি বলিবে শুনি তোর অভাগিনী মায়, নিভানো আগুন লখাই দিলিরে জ্বালিয়া, তো তোমার মরণ বার্তা কে কহিবে গিয়া, জলে ঝাঁপ দিব কিংবা ভক্ষিব গরল, এছাড় জীবন রাখি আর কি বা ফল। নহে বিষ খাইয়া আমি পড়িব বিপাকে, আমার অখ্যাতি যেন ভুবনেতে থাকে, শোকেতে বিকল চান্দ করো এ বিলাপ, হেন পুত্র বিয়োগে কেমনে থাকে বাপে, ছায়া মণ্ডপের তলে ঢলিল লখাই, আনন্দে মন্দিরে গেল বিষহরি আয়, পুত্র শোকে কান্দে চান্দ মনে পাইয়া লাজ, মনে মনে চিনতে পদ্মা ভালো হইল কাজ, 7-5 ভাবি পদ্মা স্থির করে চিত, আপন মন্দিরে দেবী চলিল তরিত, নিঃশব্দে গেল পদ্মা কেহ নাহি দেখে, আগে পাছে নাগগণ চলে লাখে লাখে, লক্ষিন্দর মোহ গেল কান্দে সর্বলোকে, নিঃশব্দে চলিল বেহুলা ব্যাকুল হইয়া শোকে, বিয়ার যতেক বেশ কিছু নাহি লড়ে, সত্তর চলিল বেহুলা পদ্মার গোচরে, বেহুলা আসিল পদ্মা বুঝিল বিপাক, বড় বড় নাগে বলে দ্বার দ্বার গিয়া রাখ, পদ্মা বলে নাগগণ শুনো মোর কথা, রথের ঢুলানে মোর করে মাথা ব্যথা, সাবধানে থাকো সব দুয়ারের পাশে, আজই যেন পুরী মধ্যে কেহ নাহি আসে, হাতে তালি দিয়া নাগ সুখে নিদ্রা যায়, বাহিরে আসিয়া বেহুলা ডাকে উচ্চরায়, বেহুলা বলে কেবা আছো দ্বারের দুয়ারি, আমি অভাগিনী বেহুলা শাহের কুমারী, ভিন্নজন নহে আমি মনসার দাসী, তার মিলিয়া দেও পুরী মধ্যে আসি, বেহুলার বচনে কেহ নাহি করে রাও, টলমল করে বেহুলা দাঁড়ে মারে ঘাও, বেহুলার উপরত এড়াইতে না পারি, কোপমনে উত্তরিল ধামু দুয়ারি, ধামু বলে বেহুলা তুমি মিছা কার্যে যোঝো, বড়ার ঝিয়ারি হয়ে কিছু নাহি বোঝো, নেতার সহিত আছে যুকুতি কথন, আজি পদ্মার সঙ্গে তব না হবে দর্শন, দূরে চলো বেহুলা তুমি না করো উৎপাত, প্রভাতে আসিও তবে পদ্মার সাক্ষাৎ। নাগের বচনে বেহুলা দুঃখিত হৃদয়, বিনয়পূর্বক স্তুতি করে অতিশয়, বেহুলা বলে ধামু তুমি না বলিও আর, তোমার সাক্ষাতে যত অবস্থা আমার, পদে পদে দুঃখ দিল দেবী বিষহরি, ছাওয়াল চরিত্র আমি কি করিতে পারি, কোন অপরাধে মোর এতেক লাঞ্ছনা, সাজিয়া দেখিতে আসি তাহে দাঁড়ে মানা, পদে পদে অপমান কত সহে গাও, তালে তালে ধরিলাম তোমাদের পাও, শিবের সেবক বাপ মুই তার ঝি, না পাইলাম পদ্মার দেখা মোর হইবে কি, এই কথা কহ গিয়া মনসার ঠাই, দ্বার মানা হইল যদি আমি ঘরে যাই, এ বল শুনিয়া না করিছে মন্ত্রণা, নিদ্রায় পদ্মার ঠাই যাবে কোন জনা, থামু বলে নাগগণ নাহি বুঝো কাজ, কোপেতে বেহুলা যাবে পাছে পাবা লাজ, সতীপতি ব্রতা বেহুলা তপেতে উৎকট, অন্নদেব আরাধিয়া এড়াবে সংকট, ঘরের সেবক আমি উদাসীন নই, অবশ্য যাইব আমি মনসার ঠাই, রত্নখাটে রাখিয়া বসিয়াছে দেবী বিষহরি, প্রণাম করিয়া বলে ধামু দুয়ারি, ধামু বলে দেবী তুমি করো অবধান, বাহিরে আসিয়া বেহুলা করে টান টান, নাহি জানি কোন কর্মে আসে রাত্রি ভাগে, তোমার ভয়তে দ্বার নাহি মেলে লাগে, প্রকার প্রবন্ধে ধামু যত কহে কথা, পদ্মা নাহি রাও করে কোপে জলে নেতা বলে পদ্মা তোর বড় দুষ্টমতি, তোর সেবা করি তার এতেক দুর্গতি, মায়ার রাক্ষসী তুমি বিবাদে আগল, আপনার দোষে তুমি ঠেকাও কোন দল, তোমার সমান খল আছে কোন জনা, সাজিয়া দেখিতে আইল তাতে দ্বার মানা, নেতা বলে পদ্মাবতী এ কোন উচিত, হিতেরে আনিয়া কেন করো বিপরীত, কাল পাইয়া কর্ম করো জীবালয় মনে, বিয়ার কালে গণ্ডগোল করো কি কারণে, মোর বাক্য না শুনিয়া বেহুলারে দুঃখ দেও, হেন হবে মর্তলোকে না পুজিবে কেউ, নেতার বচনে পদ্মার নেউটিল মন, হাতসনে কহে পদ্মা বেহুলারে জ্ঞান, পদ্মার বচনে ধামুর মনে হইল সুখ, তরিতে চলিয়া গেল বেহুলার সম্মুখ, ধামু বলে বেহুলা সাধিলাম তোমার কাজ,
পদ্মার আজ্ঞা হইয়াছে, তুমি চলো পুরীর মাঝ। এতেক বলিয়া ধামু কপাট করে দূর, আথে ব্যথে চলিয়া গেল মনসার পুর। বিজয়গুপ্তে বলে গাইন কৌতুক হইল বড়ি, বেহুলার করুণায় বলো করুণা লাচারি। 17-20। বেহুলা বলে হরি হরি গোপাল গোবিন্দ, দেবকন্যা হইয়া তুমি সাঝে যাও নিন্দ। পাত্রমিত্র নিকট নাহিক এক জনা, সন্ধ্যাকালে নিদ্রা যাইতে না করিল মানা। দেবকন্যা হইয়া তোমার এত পরিপাটি, আগে হটাইয়া আমায় পাছে মারো ঝাঁটি। বেহুলার বচনে পদ্মা নাহি করে রাও, ক্রোধ আখি রাঙা করি বুকে মারো ঘাও। এত করি স্তুতি করে দেবী তবু নিঃশব্দ, তোমার উপরে দেবী দিব শ্রীবধ। পদ্মাবতী স্থানে বেহুলা করে টান মান, হিয়ার কাচুলি ছিঁড়ি করে 2 খান। পদ্মাবতী রাও না করে বেহুলার প্রাণ ফাটে, নরসিংহ কাটারি দিয়া 2 স্তন কাটে। 2 স্তন কাটা গেল শূন্য হইল বুক, থালে করি থুইল নিয়া পদ্মার সম্মুখ। সর্বাঙ্গ বাহিয়া রক্ত পড়ে ঠাই ঠাই, তথাচ রাও না করে বিষহরি মাই। টান দিয়া ছিঁড়িতে চাহে গলার পুষ্পমালা, নরসিংহ কাটারে দিয়া কাটিতে চায় গলা। বেহুলার চরিত্রে পদ্মা ভয় পাইল চিতে, আথে ব্যথে পদ্মাবতী ধরিলেন হাতে। ছাড়িব উজানি রাজ্য যাইব অন্তর, উদ্দেশ্যে যেন নরলোকে মাগিয়া লয় বর। সেবকের তরে আমার কপট না ছিল হিয়া, দেবের মেলে গেলাম আমি দেখিবারে বিয়া। বিনা বায় ছত্র ভাঙিল বড়ই অখ্যাতি, তে কারণে ধরিলাম আমি নাক ছাতি। সর্পের ডরে ভয় শোনেকার পো, নাকছত্র দেখিয়া ভয় গেল ভয়ে মোহ গেল লখায় ছাড়িল জীবন। বিনা অপরাধে দোষ দেও কি কারণ, সুস্থ হয়ে বিষহরি বলে আর ভয় নাই, এখন জিয়াইয়া দেব তোমার লখায়। 17-20। বেহুলা কাতর স্বরে মনসার স্তুতি করে, করুণে বলয় কত বাণী। তুমি যে নিষ্ঠুর অতি, শুনো দেবী পদ্মাবতী, ইহা আমি আগে নাহি জানি। শিবের সেবনে রত ছিলাম 2 জনে যত, তাহাতে বিবাদী হইলা তুমি। তবে করি অনুতাপ, দিয়া তুমি অভিশাপ, আনিলা কপটে পাপ ভূমি। শিশুকাল হইতে আমি ভজি তোমা জানো তুমি, তবু মোরে হইলা নির্দয়। আসিতে তোমার পুরে বাধা নাহি ছিল মোরে, আজও করিয়াছ বিপর্যয়। খিলাটি কপাটেতে নিদ্রা যাও কপটেতে, দ্বারে রাখি দুর্জয় প্রহরী। আমি কান্দি ধরি পায়, তাহে নাহি দয়া হয়, আমারে না দিল দ্বার ছাড়ি। যদ্যপি বাসনা করো দুঃখ দিতে চিরকাল, তবে কেন করহ কৌশল। যাহা তুমি মনে করো অনায়াসে করিতে পারো, কপটতায় আছে কিবা ফল। আমার বিবাহ জন্য লইয়া অনেক সৈন্য, লক্ষিন্দর পুরীতে আসিল। কি কহিব হায়, শোকে প্রাণ যায়, অকস্মাৎ বিয়েতে ঢলিল। বিবাহ না হইতে সাঙ্গ, হইলেক আশাভঙ্গ, সাঙ্গ হইল সকল বাসনা। শুনো দেবী বিষহরি, তোমাকে প্রণতি করি, পূর্ণ করো আমার বাসনা। প্রভু অকস্মাৎ মরে, লোকেতে কলঙ্ক করে, অখ্যাতি করিবে সবে মোরে। জিয়াও প্রতি মানসে, প্রভু যাওক নিজ দেশে, শেষে তব যা থাকে অন্তরে। দেখিয়া মোর দুর্গতি, দয়া করো পদ্মাবতী, এ মিনতি তোমার চরণে। নহিলে বলগ কথা, যাহি আমি যথাতথা, আশ্রয় লইব অন্য স্থানে। 17-22। খণ্ড বিয়নি নেও অমৃতের জল, শীঘ্রগতি যাও বেহুলা বিলম্ব না করো। খণ্ড বিয়নি লোকে বড় ভাগে পায়, মাসেকের মরা জীবে বিয়নির বায়। পদ্মার বচনে বেহুলা হরিষ অপার, প্রণাম করিয়া বেহুলা কহে আর বার। বেহুলা বলে পদ্মাবতী আমি তব দাসী, আর এক কথা আছে কহিতে ভয় বাসি। বয়সের মতো মোর উচ্চ না দেখি হিয়া, শূন্যবুক দেখিয়া প্রভু না করিবে বিয়া। বেহুলার বচনে পদ্মার মনের কৌতুক, পদ্মহস্ত ছোঁয়াইল দেবী বেহুলার বুক। 2 স্তন হইল যেন ডালিমের ফল,
যতেক গায়ের ঘা শুকাইল সকল। পদ্মার প্রভাবে বেহুলা আনন্দিত হইলা, বেহুলার গলায় দিল আপনার মালা। আর বারে চাহে বেহুলা করিয়া বিনয়, কাচলি পাইলে এখন বেহুলা ঘরে যায়। বেহুলার বচনে পদ্মা স্মরে ধর্ম ধর্ম, স্বর্গ হইতে সংবাদে আসিল বিশ্বকর্ম। পদ্মার স্মরণে বিশ্বকর্মা আসিল সে ঠাই, সেবক প্রসাদ পাইলে কাছুলি গড়ায়। কাচুলি গড়ে বিশ্বকর্মা হেট করি মাথা, আদি অনাদি লেখে সাপের দেবতা। ব্রহ্মা বিষ্ণু লিখে আর উমা মহেশ্বর, কুবের বরুণ লিখে চন্দ্র দিবাকর। বরাহী চামুণ্ডা লিখে দেবী ভগবতী, রাম লক্ষ্মণ সীতা লিখে দেবী পদ্মাবতী। ইন্দ্র যম অগ্নি লিখে আর মহীধর, লক্ষ্মী সরস্বতী লিখে পর্বত সাগর। নানা পুষ্প লিখে চম্পা নাগেশ্বর, যুথি মালিকা লিখে মালতী টগর। বেহুলার কাচলির কি কহিব কথা, নানাবিধ প্রকারে লিখে গন্ধর্ব দেবতা। কোনখানে লাল বস্ত্র কোনখানে সাদা, কাচলি গড়ি বিশ্বকর্মা তাহাতে দিল সদা। মনের হরিষে বেহুলা কাচলি দিল গায়, সপটে প্রণাম করে মনসার পায়। ছাড়ি ভরিয়া লইল অমৃত কুণ্ডের জল, একে একে নারীগণ নাগগণ বন্দিল সকল। নেতার চরণে করিয়া অনেক প্রণতি, আখির নিমেষে গেল যথা প্রাণপতি। ছাউনির তলে ঢলিয়াছে লক্ষিন্দর বালা, চতুর্দিকে কান্দে লোকে কর্ণে লাগে তালা। বেহুলা বলে বাপ ভাই কান্দ কি কারণ, পরমায়ু শেষ হইলে অবশ্য মরণ। 17-23 কার্যে কেহ মতি না দেয়, মিছা কার্যেতে কান্দে মলিরে কান্দন নি আইসে। গরুর গৌরব ছাড়ি উচ্চস্বরে বলে দেবী, ছোট দেবতা নহে তো মনসা। তখন করো অনুচিত পদ্মারে গালি দেও নিত, তে কারণে হইল যেন দশা। শুনেছি বাপের ভূমি মহাজ্ঞান জানো তুমি, তাহা তুমি রাখিলা কি কারণ। তাহা যদি সত্য হয় তবে কি নাগের ভয়, প্রভুর কেন অকালে মরণ। চলিল প্রভুর কাছে গৌরবিত যত আছে, করজোড়ে করে পরিহার। এক পাশে হও তুমি, ছাড়ো বেহুলার স্বামী, যাহার লাগি হারাইলাম সংসার। শুনিয়া বেহুলার বাণী বন্ধু সবে কানাকানি, ভালো কহে সাহেব আনিয়ার ঝি। গৌরবিত দূরে যাউক, যাহার স্বামী সেই চাউক, ইহাতে আরের দায় কি। দূরে গেল বন্ধুগণ বেহুলার হরিষ মন, গেল বেহুলা লক্ষিন্দরের পাশে। চৌদিক কাণ্ডার করি তাহার মধ্যে একেশ্বরী, প্রভু লয়ে বসিল হরিষে। দেখিয়া লখাইর মুখ বেহুলার ভিতরে বুক, দুগাল বাহিয়া পড়ে ফেনা। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, শুনিয়া বিষাদিত সর্বজনা। 17-24 স্বামী কোলে করি বেহুলা বসিল বিরলে, সকল শরীরে সঞ্চারে অমৃতকুণ্ডের জলে। খণ্ড বিয়নির জল দিল চারি ভীত, চৈতন্য পাইল লখায় শরীরও রোমাঞ্চিত। চৈতন্য পাইয়া লখায় স্মরে গোবিন্দ, চাউনি করিতে আমার হয়েছিল নিন্দ। অমৃত কুণ্ডের জলে গায়ে দিল ছাড়া, উলটিয়া লক্ষিন্দর গা দিল মোড়া। খণ্ড বিয়নির জল দিল ঠাই ঠাই, কাণ্ডারের মাঝে উঠি বসিল লখায়। হরষিতে লখায় ভূমিতে উঠে বসে, নমস্কার করিয়া বেহুলা বসিল বাম পাশে। বেহুলার প্রসাদে হইল লখাইয়ের কুশল, বাহিরে থাকিয়া চান্দ চিন্তিয়া বিকল। কাণ্ডারের মাঝারে বেহুলা আছে কোন ভাই, হেন বুঝি বেহুলা লখাইয়ের মাংস খায়। সহজে দারুণ চান্দ বড়ই নিষ্ঠুর, হেতালের বাড়ি দিয়া কাণ্ডার করে দূর। পুত্র দেখিয়া চান্দ বলে রাম রাম, পাখাল দেখিতে গেলাম পাইলাম পাকা আম। পঞ্চশব্দে বাদ্য বাজে আর বাজে কড়া, ঘন পাকে নাচে চান্দ দিয়া বহুলারা। চান্দ বলে শুনো পুত্র লক্ষিন্দর সাধু, বড় ভাগ্যে পাইলাম বেহুলা হেন বধূ। লোহার কলায় শিয়াজিল দেখিনু বিদ্যমানে, হইল মরা জিয়াইল দেখিলাম নয়নে। অনুমানে বুঝিলাম বধূর লক্ষণ, ঘরে বসি পাবো আমি 14 ডিঙার ধন। এত বলি চান্দ নাচিতে লাগিলা, মনের হরিষে জামাই সাহে কোলে নিলা। ছায়া মণ্ডপের তলে বসিলা লক্ষিন্দর, বেহুলা সুন্দরী গেল মায়ের বাসর। 2 প্রহর রাত্রি হইল গগন উপর, বিয়ার বেশে বেহুলা সাজিয়া আসিল সত্তর।
পঞ্চশব্দে বাদ্য বাজে শুনিতে শোভন, লখাই বেহুলা চাউনি করে দুইজন, চতুর্দিকে হুলাহুলি করে নিত্য গীত, হেনকালে বলো ভাই লাচারির গীত। 17-25 আজ্ঞা দিল দেবরাজে, আকাশে দুন্দুভি বাজে, অন্তরিক্ষে পুষ্প পরিশন, সর্বদেব হরষিত, চতুর্দিকে নৃত্যগীত, জয় জয় দিল নারীগণ। সম্মুখে মঙ্গল ঘট ঘুচাইল অন্তঃস্ফট, দুইজনের শুভ দর্শন, শুভকাল শুভ দিনে দর্শন দুইজনে, মণিয়ার কাঞ্চন মিলন। নানা রত্নে বিভূষিত দাঁড়াইল চারিভীত, আনন্দে গায় আইয়গণ, জোর হস্তে প্রণাম করে পুষ্প বরিশন করে, আকাশে থাকিয়া চাহে দেবে। চতুর্দিকে জয় জয় সকল আনন্দ জয়, লখাই বেউলা পুষ্পের ছাউনি, হরষিতে সদাগর বিহা দেখে মনোহর, হরষিতে সকল উজানি। চৌদিকে জয়ধ্বনি নিবারিল ছায়নি, লখাই বেউলা নামাইল ভূমিপুরে, নাম নাম সবে বলে নামাইল কীর্তিতলে, পূবে পশ্চিমে দুইজন ধরে। যত কিছু শিখালো মায়, সকল করিল তেন ভাই, হস্তলেপ দিল বুকে পৃষ্ঠে, কন্যা উৎসর্গ করে, পুরোহিত মন্ত্র পড়ে, বন্ধুগণে চাহে এক দৃষ্টে। মঙ্গল ঘট আরোপণ, বেদ পড়ে ব্রাহ্মণ, বসিল লখাই কনক আসন, হস্তের উপর হস্তখান, সাহে করে কন্যাদান, শুভক্ষণে গ্রন্থি বন্ধন। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, লখাইরে বরিতে যায় বেউলা। 17-26 ধান্য দুর্বায় বড়িও লখাইরে, নেতের অঞ্চলে বড়িও লখাইরে, বেহুলা গো গঙ্গা জলে বড়িও লখাইরে, বেহুলা পূর্ণ ঘট ছোঁয়াইও কপালে। পঞ্চশব্দে নানা বাদ্য আর শঙ্খধ্বনি, বেদ মন্ত্রের পুরোহিত জ্বালিলা আগুনি। পূর্বমুখী হইয়া বসিল লক্ষিন্দর, উত্তরমুখী হইয়া বসিল লক্ষিন্দর, যজ্ঞবরে কন্যা দিতে বাপের কুতূহল, পঞ্চহরি তকি আনে জাহ্নবীর জল, লখাইয়ের হস্তের উপর ধুইল বেহুলার হস্তখান, শাস্ত্রবিধানে সাহে কন্যা করে দান। দুই কুলের পুরোহিত বিদ্বান প্রবীণ, যজ্ঞ করিয়া কুণ্ড করে প্রদক্ষিণ, চারিদিকে কোলাহল করে জয়নাদ, দক্ষিণা করিয়া কইল শান্তি আশীর্বাদ। বিবাহ হইল লখাইর বড় হর্ষিত, এই কালে বলো ভাই লাচারির গীত। 17-27 সাহে বড় পুণ্যবান, সভা মধ্যে কন্যাদান, লখাই দেখি বড়ই কৌতুক, বুঝিয়া দানের কাল, দিল ঝাড়ি সোনার থাল, নানাবিধ দিলেক যৌতুক। তাম্বুলের সজ্জা খান, সোনার বাটা গুয়া পান, হরষিতে দিল সদাগর, বেহুলার তরে দিল যত, তাহা বা কহিব কত, মণিমুক্তা দিল বহুতর। 17-28 শুভক্ষণে দুইজনে ঘরেতে চলিল, বিচিত্র আসনে লখাই ভোজনে বসিল, মনের কৌতুকে লখাই খাইতে বসে ভাত, হরিসাধু স্ত্রী দিল সম্মুখে কলার পাত, পাতা দেখিয়া লখাই করে আন, নখে চিরিয়া পাত করে দুই খান। তাহা দেখিয়া সুমিত্রা লজ্জা মনে করি, সুবর্ণের থাল বাছি আনে শীঘ্র করি, চৌদিকে জয় জয় দিল হুলাহুলি, লখাইর পাতে ভাত দিল লখাইর শাশুড়ি। হরিসাধুর বধূ তখন পাতিল চাতুরি, বাটি করিয়া দিল কাঁচা কুমারী, না জানিয়া লক্ষিন্দর তুলিয়া দিল মুখে, চিবাইয়া ফেলাইল থালের সম্মুখে। প্রথমে ভোজন করে সাধুর নন্দন, তাহাতে চাতুরি করো কি কারণ, হয় তোমার ননদিয়া নহে তোমার ভিন, চাতুরি করহ যদি আছে কতদিন। ভোজন করিয়া উঠিল লক্ষিন্দর, চান্দ বলেন তবে শাহের গোচর, পদ্মাসনে বাদমোর সর্বলোকে জানে, লোহার বাসর ঘরে রাখিব যতনে, আমার পুত্র লক্ষিন্দর তোমার জামাই, জানিয়া আদেশ করো নিজ দেশে যাই। শাহে বলে বেহাই তুমি না গুণী, বিয়ার রাত্রে দেশে যায় কভু নাহি শুনি, আজিকার রাত্রি থাকো স্থির করো হিয়া, রজনী প্রভাতে করাইব বাসি বিয়া।
বলে চান্দ বেহাই, এই উচিত নয়। তুমি নহে জানো আমার যতেক সংশয়, পদ্মার সঙ্গে বাদ আমার সংসারে বিদিত, মায়ারূপে মনসা আসিল আচম্বিত। এই কথা কহিয়াছে শোনেকার ঠাই, বিবাহের রাত্রে নাগে দংশিবে লখাই। সাহে বলে বেহাই, যদি তোমার মনে লয়, বিলম্বে কার্য নাই চলহ নিশ্চয়। এতে বলিয়া সাহে মনে পেল ব্যথা, সুমিত্রা কান্দেন শুনিয়া সব কথা। বেহুলা বলে হরি হরি জগৎ ঈশ্বর, বিয়ার রাত্রে কে বাজায় স্বামীর ঘর। কেমনে ধরিব প্রাণ যাব কোন ভাই, বিষাদ ভাবিয়া বেহুলা কান্দে দীর্ঘরায়। যতেক বণিক নারী উজানিতে আছে, দাঁড়াইল আসি সবে বেহুলার কাছে। কেহ কান্দে মা, কেহ কান্দে ঝি, মায়ে বলে বেহুলা মোরে হইল কি। সুমিত্রা ক্রন্দন করে আকর্ষিয়া গাও, আমারে এড়িয়া বেহুলা কোন দেশে যাও। 17-29। বাপ ঘর হইতে বেহুলা স্বামীর ঘরে যায়, সপটে প্রণাম করে বাপ মায়ের পায়। ক্রন্দনে আকুল বেহুলা চারিপাশে দেখে, 6 ভাইয়োর চরণ বন্দিল একে একে। গৌরবিত জনের লইলা পদ ধূলি, সখীগণ সঙ্গেতে করিলা কোলাকুলি। পঞ্চশব্দে নানা বাদ্য বাজে মনোহর, একই আসনে বসে বেহুলা লক্ষিন্দর। নেতার আঁচলে বেহুলা ঢাকিল শরীর, বেহুলার হাতে ধরি লখাই হইল বাহির। চান্দ বলে শুনো পুত্র পণ্ডিত লখাই, দোলায় চরবধূ সমেত নিজ দেশে যায়। দোলায় চড়িল বেহুলা আর লক্ষিন্দর, হস্তির পৃষ্ঠেতে চড়ে চান্দ সদাগর। বায়ুগতি যেন পক্ষী চলে বেগে, মনুষ্যের কাজ থাকুক কি করিবে নাগে। আলো করিয়া চন্দ্র উঠিল আকাশে, চারিদণ্ডে গেল লখাই আপনার দেশে। শুনিয়া শোনেকার কৌতুক অপার, পুরো নারী লয়ে দিল জয় জোকার। চান্দ বলে শুনো বাক্য চৌদালিয়া ভাই, মায়ের আবাসে আজি না যাবে লখাই। চান্দর বচনে সবে বড় ভয় পাইল, দোলায় চড়িয়া লখাই বাসর ঘরে যায়। লোহার বাসরে যায় বেহুলা লক্ষিন্দর, বেহুলা সমেত গেল লোহার বাসর। সুবর্ণের খাটে পাতে নেতের বসন, তাহার উপরে দোহে করিল শয়ন। পুত্রের তরে দয়া বড় চান্দ সদাগর, শতেক প্রদীপ দিছে লোহার বাসর। বিজয়গুপ্ত রচে পুঁথি মনসার বর, আজুকার পালা বলি এইখানে শ্বসর। আজকের ভিডিও এইখানে শেষ। নেক্সট ভিডিওতে আমরা লক্ষিন্দরের দংশন পালা অর্থাৎ 18 নম্বর পালা থেকে পড়া শুরু করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।